সহবাস করলে চরিত্রহীন হয় না। ইচ্ছেটা দুজনেরই প্রবল ছিল, ইচ্ছা অনিচ্ছার চাহিদা পূরণে। চরিত্রহীনের সংজ্ঞা সেই ভালো বলতে পারে যে প্রতি রাতে মানুষ বদলাতে ভালোবাসে, ছয় ঋতুর মতোই বদলে যায় সময়ের আলো ছায়ায়, সাক্ষী থাকে রাতের আকাশ। সহবাস করলে চরিত্রহীন হয় না। ইচ্ছেটা দুজনেরই প্রবল ছিল, ইচ্ছা অনিচ্ছার চাহিদা পূরণে। রাত পাখিদের গান, জীবের অস্ফুট আর্তনাদ মিশে যায় শ্বাস প্রশ্বাসে, রক্তে স্রোত তখন উত্তপ্ত। স্বপ্নগুলো আখের গুছানো আর অজুহাতে মুখোশ পরে। শামুক হয়ে নিশ্চুপ থাকে, জানে কখন সরে যেতে হয়, নতুন এক চরিত্রবান খুঁজে নিতে হয়। মেঘ এভাবেই সরে গিয়েছিল চাঁদের কাছ থেকে গোপনে। গ্রহণ ছিল সেদিন নির্বাক, নিশ্চুপ। চরিত্রবান থাকলে খবর রেখো, উড়তে দিও না। শিকল কিংবা খাঁচায় বন্দি রেখো, নইলে মনের ঘরে বালিশ পাল্টানোর অস্থিরতা একবার ঢুকলে ভোলা মুশকিল। মানুষ সব পারে, তারাদের মিটিমিটি জোছনার আলো, নিজেদের নিয়ে অহংকার করে, কে কাকে কতটা প্রেম বিলিয়েছে। চরিত্রহীনের সংজ্ঞা সেই দিতে পারে যে নিজের শরীরকে অন্যের শরীরে অবলীলায় মিশিয়ে দেয়। তেলে জলের পার্থক্য থাকে না তখন। লোকচক্ষুর আড়ালে ভালো মানুষের মুখোশে, যেখানে সম্পর্ক শুধুই একটি শব্দ মাত্র। অবুঝ রাতের নীরব কান্না, যেখানে শুধুই অতৃপ্তি জমে থাকে চাপা কামনায়। চরিত্রহীনের সংজ্ঞা সেই ভালো দিতে পারে যে নিজের কামনাকে চরিতার্থ করতে সম্পর্কের জন্য নিত্য নতুন বিশেষণ খুঁজে বেড়ায়। ব্যাকরণ জীবনের সব সন্ধি যুক্ত করতে পারে না, বিচ্ছেদের সমাস বয়ে আনে। একটা সময় আসে যখন চরিত্র নীরব হয়ে ওঠে, শূন্য পকেটে থমকে যায় চরিত্র। তখন বুঝতে শেখে চরিত্র আসলে একটা আবেগ, রাতের গভীরে ফোটা ফুল, ভোরের আলো দেখার আগেই ঝরে পড়ে। চরিত্র মানে জীবন শুধুই ষড়রিপুর অধীন। নমস্কার, আমি ছিলাম সমীর পণ্ডিত। আপনারা দেখলেন আমার নিজের লেখা কবিতা চরিত্রহীন। আমি আবৃত্তি করার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।